হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল রিনিস কিচেন। আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকেও আরেকটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আর আজকের এপিসোডে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিয়ে বাড়িতে বাবুর্চিরা যেভাবে স্বামী কাবাব তৈরি করে সেমভাবেই আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এটি খেতে কিন্তু খুবই অসাধারণ, আপনারা বাসায় তৈরি করুন, নিজেরাই বুঝতে পারবেন। আর যেহেতু সামনে কোরবানি ঈদ, আর কোরবানি ঈদে গরুর মাংস অ্যাভেলেবেল থাকে, আপনারা কিন্তু সেই মাংস দিয়ে খুব সহজেই এই কাবাবটি তৈরি করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন দেখে নেই কিভাবে স্বামী কাবাবটা তৈরি করতে হয়। স্বামী কাবাব তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ মাংস নিয়েছি, গরুর মাংস, এবং মাংসগুলোকে কিন্তু আমি ছোট ছোট করে পিচ করে নিয়েছি এবং অনেক পাতলা করে নিয়েছি, এতে করে আমার মাংসটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হবে। এখন আমি মাংসগুলোকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে যেহেতু আমি মাংস 1 কাপ নিয়েছি, এর জন্য আমি 1/2 কাপ পরিমাণ বুটের ডাল নিয়েছি। বুটের ডালটা আমি বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারিনি, আমার সময় কম, এই কারণে আপনারা অবশ্যই 2 থেকে 3 ঘন্টা বা আগের দিন রাতে বুটের ডালটা ভিজিয়ে রাখবেন, এতে করে ডালটা অনেক সুন্দর ভিজবে। আর আমি এটা 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, তাই আমার বুটের ডালটা কিন্তু খুব একটা ভালো করে ভিজেনি। এখন আমি বুটের ডালটা দিয়ে দিচ্ছি। এরপরে 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপরে কয়েক টুকরো আমি রসুন দিয়ে দিচ্ছি এবং কয়েক টুকরো আদা দিয়ে দিচ্ছি। এরপরে 1-2 টিস্পুন আমি আস্ত গোলমরিচ দিয়ে দিচ্ছি, 2টি কালো এলাচ দিয়ে দিচ্ছি, 4টি সাদা এলাচ দিয়ে দিচ্ছি, আমি 4 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, 4-5টি লবঙ্গ দিয়ে দিচ্ছি, একটি তেজপাতাকে আমি ভাগ করে দিয়ে দিব খন্ড করে। এরপরে 5-6টি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যদি এর থেকে ঝাল বেশি খেতে চান তাহলে আপনারা শুকনো মরিচটা আরেকটু অ্যাড করে নিতে পারেন। এরপরে 1 টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান যে গুঁড়ো জিরাটা ইউজ করবেন না, আস্ত জিরা ইউজ করবেন, তাহলে আস্ত জিরাটাও ইউজ করতে পারেন। এরপরে 1-2 টিস্পুন আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি আমার স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো আপনারা লবণটা দিয়ে নেবেন। এখন সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। খুব ভালো করে উপকরণগুলো আমি মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখন আমি এটাকে সেদ্ধ করে নিব। ভিউয়ার্স, আমি কড়াইটি চুলার মধ্যে বসিয়ে নিয়েছি এবং চুলাটিকে অন করে দিচ্ছি। চুলাটি অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে এবং আমি এখন কড়াইটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি এই কাবাবের উপকরণগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমি এখন ঢাকনাটি খুলে দিচ্ছি। আমার কিন্তু ডালটা এবং মাংসটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও একদম শুকিয়ে গিয়েছে। আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি এবং মধ্যেখানে একবার আমি নেড়ে দিয়েছিলাম। তো ভিউয়ার্স, এখন আমি এটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ভিউয়ার্স, আমার কাবাবের মিশ্রণটি কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটি ব্লেন্ডার জগে কাবাবের মিশ্রণগুলো তুলে নিব। আমি সবগুলো মিশ্রণ ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে 10-12টি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আমি পুদিনা পাতাটাকে এখনই ব্লেন্ড করে নিব মাংসগুলোর সাথে। আর আপনারা চাইলে এটা পরবর্তীতেও ইউজ করতে পারেন, কিন্তু আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো ভিউয়ার্স, আমি কাবাবের মিশ্রণগুলোকে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম খুব মিহিভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। আর যাদের কাছে ব্লেন্ডার নেই তারা শিলপাটাও এটা বেটে নিতে পারেন। আমি এখন এই ব্লেন্ডার করা কাবাবের মিশ্রণগুলো একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমি সবগুলো কাবাবের মিশ্রণ একটি বলে ঢেলে নিয়েছি। আমি হাত দিয়ে একটু তুলে দেখাচ্ছি। দেখুন, আমার এই কাবাবের মিশ্রণটি অনেক মসৃণ হয়েছে এবং খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড হয়েছে।
এখন আমি কাবাবে দেওয়ার জন্য একটি স্পেশাল মশলা আগে থেকে রেডি করে রেখেছিলাম, আর এই মশলাটি আমি 1 টিস্পুন ইউজ করব। আর আমি এটি তৈরি করেছি, পেঁয়াজ বেরেস্তা নিয়েছি একটু, এরপরে নিয়েছি জিরা, আস্ত জিরা, তারপরে নিয়েছি একটু ধনে, তারপরে 2টি দারচিনি, 3টি এলাচ, একটি কালো এলাচ, একটু গোলমরিচ, এরপরে নিয়েছি একটু জয়ত্রী, জয়ফল, এরপরে নিয়েছি একটু লবঙ্গ। এগুলো সবগুলো দিয়ে হালকা একটু তেলে ভেজে দেন আমি এই মশলাটা তৈরি করে নিয়েছি। এখন আমি 1 টিস্পুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে একটি ডিম দিয়ে দিচ্ছি। আপনাদের কাবাবের পরিমাণ যদি বেশি হয় তাহলে আপনারা ডিমটা আরেকটু বেশি ইউজ করবেন। এরপরে 1 টিস্পুন টক দই দিয়ে দিচ্ছি। আমি এখানে টক দই ইউজ করছি, আপনারা যদি টক দই ইউজ করতে না চান তাহলে আপনারা লেবুর রসও ইউজ করতে পারেন। আর আমি ব্লেন্ডার করার সময় কিন্তু পুদিনা পাতা দিয়ে নিয়েছি, আর আপনারা যদি ব্লেন্ডার করার সময় না দিয়ে নিতে চান তাহলে আপনারা এই পর্যায়ে আপনারা পুদিনা পাতাটা কুচি করে দিতে পারেন। এখন আমি এই উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিব। ভিউয়ার্স, আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি কাবাবগুলোর মধ্যে। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, বিয়ে বাড়িতে বাবুর্চিরা যেভাবে শামি কাবাবটা তৈরি করে, শামি কাবাবের মধ্যে কিন্তু একটা পুর ইউজ করে। আমি এখন আপনাদেরকে সেই পুরটা তৈরি করে দেখাবো। ভিউয়ার্স, আমি এখন পুরটা তৈরি করে দেখাবো। আর এর জন্য আমি পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজ, আর এইভাবে কিউব করে কেটে নিয়েছি এবং এর মধ্যে পুদিনা পাতা দিয়েছি। আমি এখানে কাঁচা পেঁয়াজ ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিয়েও পুরটা তৈরি করতে পারেন। এরপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে একটু নরম করে নিতে হবে। আমি এখানে কোনো প্রকার কাঁচামরিচ ইউজ করছি না, আর আপনারা যদি চান আপনারা কাঁচামরিচ ইউজ করতে পারেন। ভিউয়ার্স, আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি পুরটাকে এক সাইডে সরিয়ে রাখছি। এখন আমি কাবাবের জন্য যে মিশ্রণটি রেডি করে রেখেছিলাম সেই কাবাবের মিশ্রণটি একটু করে নিব। নেয়ার পরে একটু ভিতরের দিকে একটু চেপে গর্তর মতো করে নিব। এরপরে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা ভিতরে দিয়ে দিচ্ছি। দেবার পরে ভালো করে মুড়িয়ে পুরটাকে ঢেকে নিতে হবে। এখন হাত দিয়ে খুব ভালো করে শেপ করে নিতে হবে যেন কোনো দিকেই ফাটা অংশ না থাকে। খুবই মসৃণভাবে শেপ করতে হবে। আর আপনারা সাইজ কতটুকু করবেন সেটা কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করছে। ভিউয়ার্স, আমি কিন্তু তৈরি করে নিয়েছি। সেম ভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি সবগুলো শামি কাবাবগুলোকে শেপ করে নিয়েছি। এখন এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। এই জন্য আমি চুলায় আগে থেকে একটি কড়াই বসিয়ে নিয়েছি এবং এর মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেলে এর মধ্যে আমি কাবাবগুলো দিয়ে দিব। প্রথম অবস্থায় তেলটা একটু গরম হতে হবে। গরম তেলে এই শামি কাবাবগুলো ভাজতে হবে। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাবাবগুলো ভাজা হতে কিন্তু আমার বেশি টাইম লাগবে না, কারণ আমার কাবাবের সম্পূর্ণ উপকরণটাই কিন্তু প্রথমে রান্না করা হয়েছে, সিদ্ধ করা হয়েছিল। তাই এটা কিন্তু অলরেডি আমার রান্না করা আছেই, তাই এটা ভাজতে কিন্তু বেশি টাইম লাগবে না। ভিউয়ার্স, আমার কিন্তু 5 মিনিট হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমার কাবাবগুলোর কালারও চলে এসেছে আর খুব ভালোভাবেই কাবাবগুলো হয়েছে। দেখতে পাচ্ছেন আমার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে আর একটা অনেক সুন্দর স্মেলও বের হয়েছে। এখন আমি কাবাবগুলোকে তুলে নিচ্ছি। ভিউয়ার্স, আমার শামি কাবাবটি একদম রেডি হয়ে গিয়েছে। আমি এটাকে সার্ভ করে নিয়েছি। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি এটি কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভেতরটা অনেক সুন্দরভাবে খুব ভালোভাবে হয়েছে, কোনোভাবেও কিন্তু কাঁচা নেই।
আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার রেসিপিটি আপনাদের ফেসবুকে শেয়ার করবেন, আমার রেসিপিতে লাইক দিবেন এবং যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করার ফলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনারা আমার রেসিপিগুলো সাথে সাথেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখানে যে রেড কালার সাবস্ক্রাইব বাটনটি রয়েছে সেটির মধ্যে ক্লিক করুন এবং এর পাশে যে বেল বাটনটি রয়েছে সেটির মধ্যেও ক্লিক করুন। এতে করে আমি যদি নতুন ভিডিও বা রেসিপি আপলোড দিই আপনারা সাথে সাথেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই বেল বাটনটি ক্লিক করতে অবশ্যই ভুলবেন না। থ্যাংক ইউ সো মাচ।